হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল টেক রিলেটেড। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে হাজির হলাম একটি টিভির সাধারণ একটি সমস্যা নিয়ে। যদিও তেমন গুরুত্বপূর্ণ না সমস্যাটি, তারপরেও ভাবলাম যে 10 জন দেখে একজনের যদি উপকার হয় তাহলে আমাদের ভিডিওটি বানানো সার্থক হবে। তো টিভিতে আজকে সমস্যা হলো, ছবি আসতেছে দেখতে পারতেছেন, কিন্তু টোটালে কোনো সাউন্ড নাই। তো সাউন্ড নাই বলতে সবাই মনে করে যে স্পিকারের সমস্যা। তো আজকের টিভিটাই আসলে আমরা খুলে দেখব যে কি সমস্যা, কিন্তু সাউন্ড নাই মানেই যে স্পিকারের সমস্যা, আসলে এটা না। সাউন্ড না আসার অনেক কারণ আছে। তো আমরা একে একে খুলে দেখব আসলে সমস্যাটা কি। তো দেখতে পারতেছেন টিভিতে কিন্তু টোটালি কোনো সাউন্ড নাই। আমি একটু টিভির কাছে মাইক্রোফোনটা নিয়ে দেখলাম, তো আপনারা দেখতে পারছেন টোটালে সাউন্ড নাই। সাউন্ড কিন্তু আপনার অর্ধেকের মতন দেওয়া আছে, কিন্তু টিভিতে কোনো সাউন্ড নাই। তো টিভিটা আমরা খুলে দেখব যে আসলে কি সমস্যা, কিভাবে সমাধান করা যায়। যদি আপনাদের একটু উপকারে আসে তো ভিডিওটি একটি লাইক দিবেন আশা করি। তো টিভিটি একটি 21 ইঞ্চি তোশিবা টেলিভিশন। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই, দেখতে পারতেছেন তোশিবা 21 ইঞ্চি, এটা কিন্তু একটা অরিজিনাল টিভি। তো টিভিটি আমি খুলে ফেললাম। তো খোলার পরে আমি একে একে কেবলগুলো খুলে নিব। খুলে একটা টিভিতে সাউন্ড না আসলে সর্বপ্রথম কাজ হলো আপনার স্পিকার ভালো আছে কিনা এটা পরীক্ষা করা। আমি টিভিটি মাদারবোর্ডটি আগে খুলে নিব। খোলার পর ডিকোজিং কয়েলটা খুলে নিব এবং স্পিকারের পয়েন্টটি আমি খুলে নিব। আপনারা দেখতে পারতেছেন স্পিকারের পয়েন্টটি খুলে নিলাম আমি। তো চাইনা মাদারবোর্ড হলে কিন্তু আপনার স্পিকারের দুটো পয়েন্ট থাকবে, ডিকোডিং থাকবে, তারপর আপনার সেন্সর বোর্ড থাকবে, ভিডিওর কেবল থাকবে, অনেক কিছু থাকে। কিন্তু এটা অরিজিনাল টিভি, তোশিবা টিভি, যার কারণে আপনার এত কেবল নাই, জাস্ট ডিকোডিং কেবল আর স্পিকারের কেবল আছে। তো আমি সর্বপ্রথম স্পিকারটি মেপে দেখব আসলে স্পিকারটি কাটছে কিনা। সর্বপ্রথম প্রক্রিয়া আমাদের স্পিকারটি মেপে দেখা। তো আপনারা নিজের বাসাবাড়ির টিভিগুলো এরকম সমস্যা হলে খুলে দেখতে পারেন জাস্ট স্পিকার কাটছে কিনা। তো আমরা খুলে নিলাম, স্পিকারটি মাপে দেখতে পারতেছেন উঠতেছে না, সম্ভবত আমাদের স্পিকার দুটোই কেটে গেছে। তো আমি এইটা আর কি মেপে দেখলাম যে স্পিকার খারাপ। আমরা বিপরীত পাশের স্পিকারটিও একটু মেপে দেখব, আসলে সম্ভবত আমার স্পিকারই খারাপ হয়েছে, কিন্তু সব সময় যে স্পিকার খারাপ হবে এমনটা নয়। আমি এই পাশের স্পিকারটি একটু মেপে দেখব। তো দেখতে পারতেছেন এটাও কিন্তু উঠতেছে না, মিটারে শো করতেছে না। ওমসে দিয়ে আমি মাপতেছি, আপনারা স্পিকার মাপার সময় ওমসে দিয়ে নেবেন। তো দেখতে পারতেছেন স্পিকারটি কিন্তু খারাপ, লেফট সাইড খারাপ, রাইট সাইডও কিন্তু খারাপ। তো আমি একে একে স্পিকারটি মেপে নিলাম আর কি। চলুন সর্বপ্রথম আমি লেফট সাইড তারপর রাইট সাইডের স্পিকার দুটো খুলে নিই। আমি খোলার পর আরেকবার একটু মেপে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। একটু আগে হয়তো ভালোভাবে দেখতে পারেননি। তো দেখতে পারতেছেন যে স্পিকার দুটো কিন্তু আসলেই খারাপ। আমি আরও দুটো স্পিকার, সেম স্পিকার সংগ্রহ করেছি। এই স্পিকারগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদিও পাওয়া যায় ওগুলো কিন্তু তেমন একটা ভালো মানের স্পিকার হয় না, যার কারণে আমি দুটো সেকেন্ড হ্যান্ড ভালো স্পিকার ম্যানেজ করছি। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের দুটো সেকেন্ড হ্যান্ড স্পিকার আমি কিন্তু ম্যানেজ করছি। খুবই ভালো স্পিকার এই দুটো, একেবারে সেম। আমি এই স্পিকার দুটো লাগিয়ে নিব। তার আগে আমি একটু সেকেন্ড হ্যান্ড স্পিকার দুটো একটু মেপে দেখব। তো দেখতে পাচ্ছেন মিটার কিন্তু উঠতেছে, মিটারের কাটা কিন্তু শো করতেছে। আর নষ্ট দুটো কিন্তু দেখেন কোনো প্রকার রেসপন্স করতেছে না। আমরা এই দুটো স্পিকার একটু লাগিয়ে আগে চেক করব যে আসলে স্পিকার দুটো কতটা ভালো আছে, কোনো প্রকার কোনো ত্রুটি আছে কিনা স্পিকারে, আমরা এগুলো দেখব। তো আমি স্পিকার দুটো কিন্তু অলরেডি ঝালাই করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্পিকারের পয়েন্টটি মাদারবোর্ডে লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমি টিভিটা একটু অন করে দেখব ডিশ
ডিশ লাইনটা আমি দিয়ে দেখবো আর কি সাউন্ডটা কীরকম আসে। আপনারা স্পিকার লাগানোর আগে একটু চেক করে দেখবেন আসলে স্পিকারে কোনো সমস্যা আছে কি না। আমি ডিশের লাইনটা দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন অলরেডি সাউন্ড কিন্তু চলে আসছে। আমাদের স্পিকার দুটো কিন্তু মনে হচ্ছে খুবই ভালো, আপনারা সাউন্ড শুনতে পারছেন। বৌদি যদি সত্যি পুজোয় না বসে বৌদি কিন্তু খুব কষ্ট হবে। কার কিসে খারাপ লাগবে, কার কিসে কষ্ট হবে। আমাদের কিন্তু স্পিকারে এই সমস্যা ছিল, তো সবসময় যে স্পিকারে সমস্যা হবে এটা কিন্তু নয়। স্পিকার মাপার পরে যদি ভালো থাকে তাহলে আপনি সাউন্ড আইসিতে ভোল্টেজ আছে কি না এইটাও আপনার দেখতে হবে। আপনার বাসায় যদি মাল্টিমিটার থাকে তাহলে আপনি সাউন্ড আইসিতে ভোল্টেজ আছে কি না ওইটাও দেখতে পারেন যদি স্পিকার ভালো থাকে। সাউন্ড আইসিতে ভোল্টেজ যদি থাকে তারপরে আপনি একটি সাউন্ড আইসি সেম নাম্বারের একটি সাউন্ড আইসি মার্কেট থেকে নিয়ে লাগিয়ে দেখতে পারেন। আরও অনেক কারণে কিন্তু সাউন্ডে সমস্যা হয়ে থাকে। আপনারা বেশি কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু উল্টাপাল্টা অনেক সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা বাসাবাড়িতে সর্বোচ্চ স্পিকার লাগিয়ে দেখতে পারেন, আর যদি কিছুটা অভিজ্ঞতা থাকে তাহলে একটি সাউন্ড আইসি লাগিয়ে দেখতে পারেন। আমাদের এই টিভিটাই কিন্তু একেবারে অল্পতে হয়ে গেছে। আমি কিন্তু স্পিকার দুটো অলরেডি স্ক্রু দিয়ে আটকে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন এবং সাউন্ডও সম্ভবত শুনতে পারছেন। আমি মাদারবোর্ডটি একটু লাগিয়ে নিব, লাগানোর পর আমি আপনাদেরকে টিভিটা পুরো আটকে লাইন দিয়ে দেখাবো আসলে আমাদের সমস্যা কতটা সমাধান হলো। আমরা ডিকোজিং এবং স্পিকারের কানেকশন দুটো কিন্তু অলরেডি লাগিয়ে নিয়েছি। আপনারা এইসব কাজ করার সময় একটু সাবধানে কাজ করবেন, কারণ বিদ্যুতের লাইন কিন্তু আসলে একটু ডেঞ্জারাস হয়ে থাকে, আর টিভির ভিতরে কিন্তু বিদ্যুতের লাইনগুলো আরও বেশি ডেঞ্জারাস হয়ে থাকে। টিভিটা আটকানোর পরে আপনারা সাউন্ড শুনতে পারছেন, খুবই ভালো কোয়ালিটির সাউন্ড। কিন্তু যেহেতু টিভিটা অরিজিনাল তোশিবা টেলিভিশন, তো সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, এটাই স্বাভাবিক। বর্তমান চাইনাতে টিভিগুলো আছে ওরকমের সাউন্ড কিন্তু না, এগুলো খুবই ভালো মানের সাউন্ড। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং সাউন্ড সমস্যা যে শুধু স্পিকারের জন্যই হবে এটা কিন্তু নয়, অনেক কারণে সাউন্ডের সমস্যা হয়ে থাকে। বড় আইসির কারণে কিন্তু সাউন্ডের সমস্যা হয়ে থাকে, অনেক সময় ছোটোখাটো রেজিস্টার ক্যাপাসিটারের জন্য কিন্তু সাউন্ড আইসির সমস্যা হয়ে থাকে, অনেক সময় কিন্তু ছোটোখাটো ট্রানজিস্টরের জন্য সাউন্ডের সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। একটি লাইক দিবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।